আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। মেকানিক্যাল কিবোর্ড দেবো আজকে মাত্র 2000 টাকা। মেকানিক্যাল কিবোর্ডটার একটাই সমস্যা আমার মনে হয়েছে, সেটা হলো নিউমারিক কি নাই। কিন্তু আসলে মেকানিক্যালের মজা তো আসলে নিউমারিক কিতে না, কিতেই একটা মজা। নিউমারিক কি দরকার কি আসলে, ছোটখাটো হলে তো স্পেসটাও কম লাগে। এই যে একটা সাউন্ড হয় মেকানিক্যালে, এই সাউন্ডটা যে জোশ লাগে সেটা আসলে বলে বোঝানোর মতো না। ছোটবেলায় অনেক সময় টাইপরাইটার দেখছেন না, টাইপরাইটার ক্যাট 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 আওয়াজ হয়, তখন একটু বিরক্তিকর লাগতো। কিন্তু এই আওয়াজটা একটা মজা আছে। আপনি যখন সাইলেন্ট রুমে গেম খেলবেন বসে বসে, তখন এই কিবোর্ডের যে সাউন্ডগুলো, এগুলো আপনাকে আরো বেশি মজা দেবে। আপনি যখন উত্তেজিত মুহূর্তে থাকবেন, যখন অ্যাকশন গেম খেলবেন, ফাইটের সময় যখন এই আওয়াজগুলো করবেন, দ্রুত যখন হাত কাজ করবে, তখন আপনার আরো বেশি ফিল আসবে। এটাই মেকানিক্যালের মজা। মেকানিক্যালের মজা মেকানিক্যাল ইউজাররাই জানে। আর এই মেকানিক্যালটা আমার এত পছন্দের কারণ হলো মেকানিক্যালটা সাইজ এত সুন্দর, একটা কিউট সাইজ, যা বলে বোঝানোর মতো। বিল্ড কোয়ালিটি অনেক হাই। এটার মডেল পিসি পাওয়ারের টপ 75 কিবোর্ড। এই কিবোর্ডটার লাইট কম্বিনেশন থেকে শুরু করে এভরিথিং ভেরি মাচ ইউনিক। আমি আমার ল্যাপটপের সাথে এটা কানেক্ট করে নিই আপনাদের কালারটা দেখাবো। এই কিবোর্ডের যে কালার রেজুলেশন, সেটা আসলে খুবই খুবই মজার। এই যে কালার চলে এসেছে, এখানে একটা ভলিউম কি আছে, এটা দিয়ে আপনি আপনার ভলিউম কন্ট্রোল করতে পারবেন। আর এই যে এখানে সব আপনার মাল্টিমিডিয়া কি গুলো দেওয়া আছে, এই কিটার উপর চাপ দিলে এই কিবোর্ডের বিভিন্ন কালার চেঞ্জ হবে। এটা আপনি আপনার ইচ্ছা মতো যে বন্ধ হয়ে যাবে, এই যে এক কালার করে রাখতে পারবেন, বিভিন্ন কালার করতে পারবেন। এই যে এগুলো আসলে খুবই মজার। আর এই যে আওয়াজ, এই আওয়াজের আসলে অনুভূতি ইউজার ছাড়া এই আওয়াজের অনুভূতি কেউ নিতেই পারবে না। এবং এটার আসলে এই যে পিছনে দেখেন, আপনি দুটা সিস্টেমে এটাকে হাইট বাড়ানো কমানো করতে পারেন। এই একটা সিস্টেম, এটা একটা হাইট, একটা আরেকটা হাইট করা যায়, যেটা একটু বেশি উঁচু করতে হয়, তাহলে এই হাইটটা বেটার। ওভারঅল কোয়ালিটি যদি বিল্ডের কথা বলেন, বিল্ডগুলো খুবই ভালো। বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই। কিগুলো ইচ্ছা করলে তুলে ওয়াশ করা যায়। কিন্তু ভাই, কিগুলো তোলার আগে একটু